গত এক মাস যাবৎ চলতে থাকা তীব্র গরমের পর দেশজুড়ে নেমে আসে স্বস্তির বৃষ্টি। তবে এই বৃষ্টি সবার জন্য স্বস্তি বয়ে নিয়ে আসেনি, বরং চট্টগ্রাম তথা দক্ষিণ পূর্বাঞ্চলীয় এলাকার মানুষদের জন্য এই বৃষ্টি ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। হঠাৎ করেই এমন ব্যাপক বৃষ্টিপাতের কারণে লোকালয়ে নেমে এসেছে পাহাড়ি ঢল। এমন পরিস্থিতিতে আকস্মিকভাবে ভয়াবহ বন্যার কবলে পড়তে হয় চট্টগ্রাম, কক্সবাজার এবং বান্দরবন এলাকার মানুষদের। রাতারাতি এমন ভয়াবহ বন্যা দেখা দেওয়ায় হতভম্ব হয়ে যান সেখানকার মানুষজন। জরুরি ভিত্তিতে নামানো হয় সেনাবাহিনী, তবে অত্যন্ত স্বল্পমেয়াদী এই বন্যায় সাধারণ মানুষদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হতাহতের হিসাব করলে শুধুমাত্র বান্দরবন এবং কক্সবাজারেই মৃত্যু হয়েছে অন্তত ৩০ জনের। এছাড়া অর্থনৈতিক ক্ষয়ক্ষতি তো আছেই। গত কয়েকদিনের একটানা বৃষ্টি, বন্যা এবং ভূমিধসে চট্টগ্রামের ২ জেলায় অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও অন্তত ২ জন। জেলা প্রশাসন জানিয়েছে গত ৪ দিনে কক্সবাজারে অন্তত ২০ জন ও বান্দরবনে ১০ জন মারা গেছেন। জেলা প্রশাসন আরও জানিয়েছে কক্সবাজারে যারা মারা গেছেন তাদের বেশিরভাগেরই মৃত্যু হয়েছে পানিতে ডুবে। অন্যদিকে বান্দরবনে ভূমিধসে বেশিরভাগের মৃত্যু হয়েছে। এছাড়া কক্সবাজারে মারা যাওয়া ২০ জনের মধ্যে ১৬ জনের মৃত্যু হয়েছে বন্যার পানিতে ডুবে। অন্যদিকে বান্দরবনে মারা যাওয়া ১০ জনের মধ্যে ৭ জনেরই মৃত্যু হয়েছে ভূমিধসে। কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাস বলেছেন, টানা বৃষ্টি ও আকস্মিক বন্যায় কক্সবাজার জেলায় প্রায় ৪,৮০,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্তদের মধ্যে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে বলে জানান অতিরিক্ত এই জেলা প্রশাসক। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।